সকালে নিউজিল্যান্ডে সৌম্য সরকার আর রাতে দক্ষিণ আফ্রিকায় ফারজানা হক পিঙ্কি, দুজন দুই মহাদেশে খেললেও একে অপরের সঙ্গী হয়েছেন, হয়েছেন ব্যথার সাথী। একই দিনে বাংলাদেশের দুই ক্রিকেটার পুরলেন একই আক্ষেপের কষ্টে। নিউজিল্যান্ডের মাটিতে সিরিজ বাঁচানোর ম্যাচে কিউইদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে দুর্দান্ত এক শতক করেন সৌম্য। তার 169 রানের কাব্যিক ইনিংসে বড় স্কোর পায় বাংলাদেশ, কিন্তু নির্বিষ বোলিংয়ে দল হারে 7 উইকেটে। ম্যানুয়াল ইগনিশনে আগুন জ্বালানোর দিন শেষ, যমুনা অটো ইগনিশন গ্যাস স্টোভে রান্না হবে বেশ। আর এর 14 ঘন্টা পর দক্ষিণ আফ্রিকার মাটিতে তাদের বিপক্ষে সিরিজ নিশ্চিত করার লক্ষ্য নিয়ে খেলতে নেমে দ্বিতীয় ওয়ানডেতে 102 রান করেন ফারজানা, কিন্তু দল হেরেছে 8 উইকেটের বিশাল ব্যবধানে। সিরিজের প্রথম ম্যাচে 119 রানে জেতা বাংলাদেশ নারী ক্রিকেট দলের সামনে সুযোগ ছিল ব্যবধান 2-0 বানিয়ে ফেলার। ফারজানার ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডে শতকে তুলনামূলক ভালো পুঁজি পায় নিগার সুলতানা জ্যোতির দল। স্কোরবোর্ডে জমা হয় 4 উইকেটে 222 রান, তবে এই রান প্রোটিয়া মেয়েরা টপকে গেছে 19 বল হাতে রেখেই। উদ্বোধনী জুটিতে লরা ও তাসবিম 116 রান তুলেন, কিন্তু পরপর দুই বলে সাজঘরে ফেরেন তারা। তবে তৃতীয় উইকেটে বাকি 117 রান এনে দিয়ে দক্ষিণ আফ্রিকার জয় নিশ্চিত করেন সুনে লুস ও এনেকে বচ। লুস বাদে বাকি তিন ব্যাটারি পেয়েছেন অর্ধশতক। 8 উইকেটের জয়ে 3 ম্যাচের সিরিজে 1-1 সমতা এনেছে পটিয়া নারীরা। এর আগে টস হেরে ব্যাট করতে নামা বাংলাদেশকে উদ্বোধনী জুটিতে 48 রান এনে দেন দুই ওপেনার শামিমা সুলতানা ও ফারজানা হক। শামিমা 36 বলে 28 রান করে আউট হন। আগের ম্যাচে ক্যারিয়ার সেরা ইনিংস খেলা মুর্শিদা খাতুন বেশি সময় ক্রিজে টিকতে পারেননি। দলীয় 63 রানে 2 উইকেট হারানোর পর তৃতীয় ও চতুর্থ উইকেট জুটিতে ভালো সংগ্রহ পায় বাংলাদেশ। 90 বলে অর্ধশতক করা ফারজানা অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিকে নিয়ে যোগ করেন 88 বলে 58 রান। আর চতুর্থ উইকেটে ফাহিমা খাতুনের সঙ্গে ফারজানার জুটিতে আসে 109 বলে 93 রান। ফারজানা 165 বলে ক্যারিয়ারের দ্বিতীয় শতক তুলে নেন। উইকেটের অপর প্রান্তে 48 বলে 46 রানে অপরাজিত থাকেন ফাহিমা, যদিও দিন শেষে তাদের হারের তকমা নিয়ে মাঠ ছাড়তে হয়। শনিবার বেনোনিতে সিরিজ নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে দুদল। ম্যাচটি জিতলে সরাসরি 2025 নারী ওয়ানডে বিশ্বকাপের টিকিট পাবে বাংলাদেশ দল। রায়হান রাসেল, কালবেলা।